বিসমিল্লাহির রহমানির রহিম। হাই গাইস, মেডিসিন টেক এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা রূপা ট্যাবলেট নিয়ে আলোচনা করব। রূপা ট্যাবলেটের জেনেটিক নাম রূপাটেডিন ফিউমারেট। এরিস্টো ফার্মা লিমিটেড বাজারজাত করেন। এখন আমরা রূপা ট্যাবলেটের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রূপা ট্যাবলেটের মূল্য 10 মিলিগ্রাম রূপা ট্যাবলেটের মূল্য 12 টাকা। খাওয়ার কারণ, যে সমস্যা হলে রূপা ট্যাবলেটটি সেবন করতে পারবেন। অ্যালার্জি জনিত, হাঁচি হলে, সর্দি হলে, কাশি, ঠান্ডা, নাক দিয়ে পানি পড়লে, চোখ দিয়ে পানি পড়লে রূপা ট্যাবলেটটি সেবন করতে পারবেন। অ্যালার্জি জনিত চুলকানি, যেমন নাক, কান, চোখ, গলা, হাত, পা বা যে কোনো জায়গায় অ্যালার্জির কারণে চুলকালে রূপা ট্যাবলেটটি সেবন করতে পারবেন। দাঁতের কারণে চুলকালে, প্লাস্টার করার পরে তার ভিতরে চুলকালে রূপা ট্যাবলেটটি সেবন করতে পারবেন। ইনফেকশন বা অপারেশনের জায়গায় চুলকালে রূপা ট্যাবলেটটি সেবন করতে পারবেন। ব্রণের জায়গায় চুলকালে রূপা ট্যাবলেটটি সেবন করতে পারবেন। হাত পা পায়ের তালুতে চুলকালে রূপা ট্যাবলেটটি সেবন করতে পারবেন। রূপা ট্যাবলেটটি কিছু কিছু কারণে সেবন করতে পারবেন না, যেমন বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে রূপা ট্যাবলেটটি সেবন করা যাবে না। কিডনি রোগীদের ক্ষেত্রে, যকৃতের কার্যক্রমে সমস্যা হলে রূপা ট্যাবলেটটি সেবন করা যাবে না। খাওয়ার নিয়ম, রূপা ট্যাবলেটটি দিনে একবার সেবন করতে হয়, তবে যে কোনো ট্যাবলেটটি সেবন করার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ রোগীর বয়স, ওজন এবং রোগের মাত্রা দেখে তারপর ট্যাবলেট কয়টি এবং কয় বেলা সেবন করতে হবে তা নির্ধারণ করতে হয়। তাই ডাক্তারের পরামর্শ নিয়ে ট্যাবলেটটি সেবন করবেন। গর্ভবতী মা এবং স্তন্যদানকারী মা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে রূপা ট্যাবলেটটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, রূপা ট্যাবলেটটি সেবন করলে যে সমস্যা হতে পারে: শরীর দুর্বলতা হতে পারে, মাথা ঘুরাতে পারে, তন্দ্রাচ্ছন্ন ভাব হতে পারে, ক্ষুধা বৃদ্ধি পেতে পারে, জয়েন্টে ব্যথা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, মনোযোগীহীনতা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, গলা শুকিয়ে যেতে পারে, ফুসকুড়ি উঠতে পারে, তৃষা বৃদ্ধি পেতে পারে, বমি হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে, বুক ধড়ফড় করতে পারে। এই ধরনের সমস্যাগুলো হতে পারে, তবে সবার ক্ষেত্রে এই সমস্যাগুলো হয় না। এর মধ্যে তন্দ্রাচ্ছন্নতা অন্যতম বা ঘুমটা বেশি হতে পারে। এই ছিল আপনাদের সাথে আজকে আমার আলোচনা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।